আসসালামু আলাইকুম ভিউয়ার্স। মাত্র 1 মিনিটে চকলেট গানাশ তৈরি করা যায় মাইক্রোওয়েভে। আর সেই ইজি রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। চকলেট পেস্ট্রি কেক বা ডোনাট বা প্যানকেক অথবা যে কোনো ধরনের ডেকোরেশন কেকের মাঝে আপনারা এই চকলেট গানাশটি ব্যবহার করতে পারেন। আর এর ডিটেলস একটি ভিডিও আমার চ্যানেলে অলরেডি আছে, সেটা আমি জুলাই করিয়ে দেখেছি। আপনারা চাইলে কিন্তু সেই রেসিপিটাও দেখে নিতে পারেন, আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। প্রথমেই আমি এখানে একটি ওপেন প্রুফ বাটি নিয়েছি। বাটিতে আমি প্রায় 1.5 টেবিল চামচের মতো বাটার অ্যাড করে দিলাম। প্রথমেই 30 সেকেন্ড মাইক্রোওয়েভ ওভেনে আমি এই বাটারটাকে গলিয়ে নিয়েছি। গলিয়ে নেওয়ার পর এখানে অ্যাড করে দেব 1 টেবিল চামচের মতো কোকোয়া পাউডার। একটি ভালো মানের কোকোয়া পাউডার আপনার গানাশের টেস্টটাকে আরও বাড়িয়ে দেবে। আমি এখানে ক্যাডবেরি কোকোয়া পাউডারটা ব্যবহার করেছি। আর একটি হাফ টেবিলের চামচ দিয়ে আমি 2 চামচ দিয়েছি। একটু হুইস্ক দিয়ে নেড়েচেড়ে মিলিয়ে দেব বাটারের সাথে। বাটারটা হালকা গরম ছিল, এজন্য আর খুব সুন্দরভাবেই কিন্তু কোকোয়া পাউডারটা বাটারের সাথে মিলে যাবে। এই পর্যায়ে ভালোভাবে মিশিয়ে অ্যাড করে দেব 2 টেবিল চামচের মতো কনডেন্স মিল্ক। এরপর অ্যাড করব রুম টেম্পারেচারে থাকা 2 টেবিল চামচের মতো লিকুইড দুধ। এখন একটু হুইস্ক দিয়ে আবার ভালোভাবে মিলিয়ে এই মিশ্রণটাকে মাইক্রোওয়েভে আরও 30 সেকেন্ডের মতো গরম করব। 30 সেকেন্ডের বেশি দেওয়ার প্রয়োজন পড়বে না, খুব বেশি ওভারহিট করলে কিন্তু চকলেটটা বার্ন হয়ে যেতে পারে। 30 সেকেন্ড পর আমি বের করে নিয়েছি। এখন অ্যাড করে দেব 4 টুকরো চকলেট বার। এখানে আমি মিল্ক চকলেট ব্যবহার করেছি। এই চকলেট বারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু গানাশটার টেস্টটা খুব ভালো আসে। আমি একটু হাত দিয়ে ভেঙে দিচ্ছি যেন মিশে যেতে খুব সুবিধা হয়। চকলেটটা এখন কিন্তু বেশ গরম আছে, যার কারণে এই চকলেটটা এই গরমেই মেল্ট হয়ে যাবে। একটু ভালোভাবে মিশিয়েই রেডি হয়ে গেছে গানাশ। এই গানাশটা আপনারা যে কোনো ধরনের পেস্ট্রি কেক ব্যবহার করতে পারবেন। এছাড়া ডোনাটের উপরেও আপনারা গ্লেজের জন্য ব্যবহার করতে পারবেন। খুব সহজেই তৈরি করা যায় আর ভীষণ ইয়াম্মি খেতে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।